ব্যাক টু দ্য ভিডিও। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে কিন্তু কোনো বিউটি টিপস নয়, মানে কোনো হোম রেমেডিস আমি ভিডিও আজকে আনিনি। আজকে একটা স্পেশাল দারুণ ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে নিউলি লঞ্চড নর্ড T2 5G, যে মডেলটা নিউ লঞ্চ করেছে ইন্ডিয়াতে, সেটা আজকে আমি আনবক্সিং করব। অর্থাৎ আজকে এই যে নর্ডের নিউলি লঞ্চড T2 5G যে মোবাইলটা নিউ লঞ্চ করেছে সেটা আজকে আনবক্সিং করব। তো ভীষণ এক্সাইটেড আছি আমি আজকে। তো এটা 12 তারিখে এসেছে, তো এটা আমি আনবক্সিং করতে পারিনি, তো আজকে আনবক্সিং করে তোমাদের সামনে দেখাচ্ছি। তো এটা আমাকে অ্যানিভার্সারি গিফট দিয়েছে দেব, তো আমি এই জন্য ভীষণ এক্সাইটেড। তো তোমরাও দেখে নাও এই মডেলটা কেমন কীরকম। তো চলো, আমি তো ভালো রিভিউ দিতে পারি না, বাট তোমাদের যাতে সুবিধা হয় কি ফুল হয় কেনার আগে অবধি, তো দেখে নিতে পারবে, সেই জন্য আমি তোমাদেরকে এটা ওপেন করে দেখাচ্ছি কেমন কীরকম দেখতে, কী কী ফিচার্স আছে, কী কী আছে, সেগুলো আমি অত হয়তো ডিটেলস বলতে পারবো না, বাট আমি পুরোটা খুলে দেখাবো। তো চলো ভিডিওটাকে স্টার্ট করি। আর আমি নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আমি যেখান থেকে পারচেস করেছি তোমরা সেখান থেকে চাইলে পারচেসও করে নিতে পারো। তো চলো ফটাফট খুলে ফেলি। তো দেখো আমি এখানে নর্ড এর বক্সটা নিয়ে নিয়েছি, এবার এটাকে কাটবো, আনবক্সিং করব তোমাদের সামনে। তো দেখতে থাকো কী করতে হবে। এখানে দেখো ওপেন লেখাই আছে, তো ওপেনটা আমি ছাড়িয়ে দিলাম। ভীষণ এক্সাইটেড আমি। ওয়াও, একটা শাইনি বেশ নর্ড লেখাটা দেখো, ভীষণ শাইনি চকচক করছে। আমার বহুদিনের একটা ইচ্ছে ছিল, তো এটা একটা পূরণ হলো। OnePlus আমার ভিডিও করতে সুবিধা হবে। অ্যাকচুয়ালি আমি যে ফোনটা থেকে ভিডিও করি সেটাতে ছবি ক্লিয়ার আসে না, তো সেই জন্য আমার এই নটটা নেওয়া বিশেষ করে দরকার হয়ে পড়লো। তো চলো এবার এটাকে আস্তে আস্তে ওপেন করি। ভীষণ এক্সাইটেড। সিম খুল যা বক্স। ওয়াও, দেখো এখানে একটা OnePlus লেখা আছে, শাইনি চকচক করছে একটা OnePlus লেখা লোগো। এটাকে এইভাবে খুলতে হচ্ছে। ওয়াও, এটা আই থিঙ্ক কেস কিছু, দেখছি তারা এটা কি ফার্স্টে। ফোনটা ভীষণ সুন্দর। এখানে 3টে ক্যামেরা আছে, এখানে একটা আছে আর এখানে দেখো 2টো আছে, 2টো ফ্ল্যাশ লাইট আছে, OnePlus এর লোগো। জাস্ট ফোনটা দেখো। তো এই হচ্ছে OnePlus। দারুণ কথা অসাধারণ। তো এইসব এখন অনেক রকম আসবে, এগুলো আমি পরে ক্লিয়ার করে ঠিক করে নেব। তো এখন এটাকে আমি সুইচ অফ করে রাখছি। দেখি সুইচ অফ হয় না নাকি। আই থিঙ্ক চার্জও দিতে হবে, চার্জও শেষ হয়ে গেছে। তো এটাকে আমি এখন পাশে রাখি। অ্যান্ড একটা চার্জার দিয়েছে, বেশ হেভি ওয়েট চার্জার, অ্যান্ড একটা রেড কালারের কেবেলও দিয়েছে। অ্যান্ড এখানে আই থিঙ্ক এটাতে হ্যাঁ কেসটা রয়েছে, মানে ওই কভারটা। তো চলো এই হচ্ছে আজকের আমার ভিডিও, নট টু ওপেন আনবক্সিং বলতে পারো। নট টু আনবক্সিং রিভিউ আমি দিতে পারবো না ঠিকঠাক করে, শুধু আনবক্সিংই দেখালাম। তোমরা রিভিউ আরও অন্যান্য যেসব ইউটিউব আছে সেখান থেকে দেখে নিতে পারো। নিউলি লঞ্চ করেছে, একদম নতুন লঞ্চ করেছে, তো সেই জন্য একদম নতুন মডেল এটা। আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে পারচেস করে নেবে। এটাকে আমি পরে এবার ঠিক করব। তো এই হচ্ছে আমার পুরো নর্ড
তো চলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড পাশে থাকা বেল নোটিফিকেশনটাও প্রেস করে দিতে ভুলবে না অ্যান্ড অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।